নমস্কার, গল্প আনলিমিটেডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মনে আছে তো সুমন্ত আর নীলিমার কথা? সুমন্ত কিন্তু পৌঁছে গেছে শান্তিনিকেতনে ঠিক 5 বছর পর, তার সেই চিরচেনা নীলিমাকে খুঁজতে। সুমন্ত কি খুঁজে পাবে নীলিমাকে? নীলিমাও কি অপেক্ষা করে আছে তার ওই চেনা চোখ দুটোর জন্য? এই সব প্রশ্নের উত্তর থাকছে আমাদের আজকের গল্পে। গল্প আনলিমিটেডের আগের এপিসোডে আপনি অলরেডি শুনে ফেলেছেন রাঙিয়ে দিয়ে যাও গল্পের সিজন 1, যেখানে সুমন্ত আর নীলিমার প্রেম কাহিনী শুরু হয়েছিল এবং সুমন্ত চলেছে তার সেই প্রিয় মানুষটাকে খুঁজতে। দেখা যাক সিজন 2তে তারা একে অপরকে খুঁজে পায় কিনা। ও হ্যাঁ, সকলকে জানাই শুভ দোলযাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের দোলযাত্রা খুব খুব ভালো কাটুক আর আপনাদের জীবন নানা রঙে রঙিন হয়ে উঠুক। তাহলে শুরু হচ্ছে রাঙিয়ে দিয়ে যাও গল্পের সিজন 2। দোল উৎসব। সকাল থেকেই শান্তিনিকেতনের প্রাঙ্গণ মেতে উঠেছে নানা রঙের উৎসবের খেলায়। রবীন্দ্রনাথ যেন নিজে এসে সবার সঙ্গে সেই রঙের উৎসব ভাগ করে নিচ্ছেন। কোথাও চলছে ওরে গৃহবাসী, আবার কোথাও আজ সবার রঙে রং মেশাতে হবে। এইসবের মাঝেই দুটো চোখ খুঁজে চলেছে আরো দুটো চোখকে। গত 5 বছর ধরেই এমনটা হয়ে আসছে, কিন্তু সেই চেনা চোখ দুটো কিছুতেই দৃষ্টিগোচর হচ্ছে না। সকালে স্কুলের প্রভাত ফেরি থেকে ফিরে নীলিমা তাড়াতাড়ি চলে এসেছে শান্তিনিকেতনের মূল প্রাঙ্গণে। আজ তো দোল, তাই আজ তাদের অনেক কাজ, কিন্তু সব কাজের মধ্যেও নীলিমার মন বারবারই বলছে এবার সে আসবে তো। শান্তিনিকেতন থেকে পাশ করার পর ওখানেই একটা স্কুলে গানের শিক্ষিকা হিসাবে যোগ দিয়েছে নীলিমা। আগেই বলেছি নীলিমার গানের গলাটা বেশ ভালো, আর গানটাকেই বড্ড ভালোবাসে মেয়েটা। গান করিয়েই এই 5টা বছর কাটিয়ে দিল। গানে গানেই খোঁজার চেষ্টা করেছে সেই 5 বছর আগের চেনা দুটি চোখকে। বলার চেষ্টা করেছে মনের না বলা কথাগুলো, কিন্তু মন মানেনি। আজও সে তার জন্যে অপেক্ষায় দিন গোনে। সেই প্রথম তাকে আবির দেওয়ার সময় একটু ছুঁয়ে দেওয়া মনে পড়তেই লজ্জায় লাল হয়ে উঠল নীলিমার মুখ। শেষ যখন সে কলকাতায় গিয়েছিল তখনই শেষ দেখা, তারপর আর দেখা হয়ে ওঠেনি। এই 5টা বছর নীলিমা প্রতি বছর দোলের দিনে সাজে আর অপেক্ষা করে তার জন্য। প্রতিবারই ভাবে এইবার সে নিশ্চয়ই আসবে। শেষবার যে কথা দিয়েছিল, বলেছিল নীলিমা, আমি যেখানেই থাকি ঠিক তোমার কাছে আসবো, শুধু তুমি আমার জন্য একটু অপেক্ষা করো। অপেক্ষা তো সে করেছে, তবে কেন তার অপেক্ষার অবসান ঘটছে না? ট্রেন থেকে নেমে সুমন্তর হার্টবিটটা একটু যেন বেড়ে গেল। নীলিমা ওকে দেখলে চিনতে পারবে তো? পড়াশোনা আর কাজের চাপে একেবারেই যোগাযোগ করতে পারেনি সে। যদি নীলিমার এতদিনে বিয়ে হয়ে যায়, সে যদি অন্য কারোর জীবনে নিয়ে আসে রং আর আবির, না, আর ভাবতে পারে না সুমন্ত। তাড়াতাড়ি শান্তিনিকেতনের মূল প্রাঙ্গণে উপস্থিত হওয়ার জন্য স্টেশনের বাইরে এসে একটা টোটো ধরে। চারিদিকে রং আর রং। শান্তিনিকেতনে এলেই সুমন্তর মনে পড়ে যায় সেই সব দিনগুলোর কথা, তাদের একসাথে কাটানো রঙিন মুহূর্তগুলো। না, তাদের রঙে
কখনোই কালিমা লাগতে দেয়নি ওরা। নীলিমা, হঠাৎই নিজের নাম শুনে প্রায় চমকে উঠল নীলিমা। মুখ তুলে দেখল একজোড়া চোখ ওর দিকে চেয়ে আছে। নীলিমা। দ্বিতীয়বার ডাকটা কানে পৌঁছতেই আনন্দে বিস্ময়ে ভুলে গেল যে ও এখন শান্তিনিকেতনের মূল প্রাঙ্গণে সকলের সম্মুখে দাঁড়িয়ে আছে। সে দুহাতে জড়িয়ে ধরল সামনে দাঁড়িয়ে থাকা ছেলেটিকে। পেয়েছে পেয়েছে, এতদিনে সে তার ওই চেনা চোখ দুটোকে খুঁজে পেয়েছে। কি করছো কি নীলিমা? সকলে রয়েছে তো চারদিকে। তুমি এত দেরি করলে কেন? অভিমানের সুর নীলিমার গলায়। আচ্ছা, সব বলবো, কিন্তু আগে আবির রঙের রাঙিয়ে তো দিই। বলেই নিজের পকেট থেকে একটা প্যাকেট বার করে প্রায় সবটাই মাখিয়ে দিল নীলিমার গালে, মাথায় আর কপালে। এই কি করো কি করো? ধ্যাত, দেখলে তো শাড়িটা নষ্ট হয়ে যাবে তো। নষ্ট হলে হোক, আবার কিনে দেব, কিন্তু 5 বছরের রং যে জমে আছে তার কি হবে? হ্যাঁ শুনি। আনন্দে চোখে জল এসে গেল নীলিমার। তুমি কি একবারও ভেবেছো আমার কথা এই 5 বছরে? শোনো প্রিয়তমা, শোনো মন দিয়ে, এঁকেছি তোমার ছবি আমার হৃদয় দিয়ে। বাবা, তা কাব্য করতে শিখলে কবে? কাব্য শিখতে হয় না, কাব্য সকলেই করতে পারে, শুধু একটু শুধু একটু মনের গোড়ায় রঙের ছোঁয়ার দরকার হয়। তা তোমার মনের গোড়ায় রঙের ছোঁয়া লাগলো কবে? আজ থেকে 5 বছর আগে। আশেপাশের সবাই তাদেরকে করতালি দিয়ে অভিবাদন জানাচ্ছে। মাইকে তখন শোনা যাচ্ছে, ওরে গৃহবাসী খোলদার খোল, লাগলো যে দোল, তলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল। ওরে গৃহবাসী রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নিশা মেঘে মিশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল। ওরে গৃহবাসী বেনু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা, মাধবী বেতানে বায়ু গন্ধে বিভুল, দ্বার খোল। ওরে গৃহবাসী খোলদার খোল, লাগলো যে দোল, তলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল। ওরে গৃহবাসী। সারা আকাশ বাতাস মেতে উঠেছে রং আর আবির খেলায়। নীলিমা একটা থালা থেকে আবির নিয়ে আবারও লাগিয়ে দেয় সুমন্তর 2 গালে। ওরা আবার হারিয়ে যায় সেই প্রথম দিনটাতে। তোমাকে এই শাড়িটাতে বেশ লাগছে কিন্তু। লজ্জায় রাঙা হয়ে ওঠে নীলিমার সুন্দর মুখখানি। মাথা নিচু করে চুপটি করে দাঁড়িয়ে থাকে। সুমন্ত আলতো করে তার চিবুক ধরে উপরে ওঠায়। সকলে গেয়ে ওঠে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। ফাগুন লেগেছে মোর মনে, ওরে ভাই ফাগুন লেগেছে মোর মনে, ফাগুন লেগেছে মোর মনে, ওরে ভাই ফাগুন লেগেছে মোর মনে, ওরে ভাই আগুন লেগেছে মোর মনে। সকলে হেসে ওঠে সুমন্তর এই গান শুনে। আর নীলিমার তো লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছা করছে। সুমন্ত শক্ত বাঁধনে বেঁধে রেখেছে নীলিমাকে তার হৃদয়ের মাঝে। 5 বছর পর ও
ওরা ওদের রঙকে আবার ফিরে পেয়েছে। এখন কিছুতেই কেউই তার হারাতে চায় না। কি হলো, বললে না যে এতদিন কোথায় ছিলে? আবার অভিমানী কণ্ঠস্বর শোনা গেল। তোমার মনে ছিলাম প্রিয়তমা। ধুর, ভাল লাগে না, সবসময় শুধু মজা। জীবনের আসল রঙই তো মজা। মজা না করতে জানলে যে জীবনের রঙগুলো ফিকে হয়ে আসবে। তুমি থাকতে আমার জীবনের রং কখনোই ফিকে হবে না, কারণ তুমি যে আমার রং। তা কি রং? ভালোবাসার রং। এই রং কিন্তু অন্য সব রঙের থেকে আলাদা। যে কোনো রং তো তুলে ফেলাই যায়, কিন্তু এই রং লাগানো যায় আর তোলা যায় না। বাবা, তুমি কি গানের সাথে সাথে দর্শন নিয়েও পড়াশোনা করেছো নাকি? না, এটা আমার মনের কথা। আমি মনের কথাগুলো তোমাকে বললাম। আসলে আমি পড়াশোনা করতে বিদেশে চলে যাই, আর এত চাপ ছিল যে ফোন বা ইমেল কোনোটাই করা হতো না। এখন চাকরি নিয়ে দেশে ফিরে এসেছি। এই 5টা বছর শুধু তোমার ছবি এঁকে আর স্মৃতিকে আঁকড়ে ধরে কাটিয়ে দিয়েছি। জানো, এখানে আসতে পারবো না বলে কোনোবার দোলে ছুটি নিয়ে বাড়িতেও আসিনি। তোমাকে তো দেখতে পাবো না। কথাগুলো শুনতে শুনতে এক ভালো লাগার অশ্রুতে ভিজে উঠল নীলিমার অক্ষিদয়ে। পকেট থেকে রুমাল বার করে আলতো হাতে খুব যত্ন করে মুছিয়ে দিল সুমন্ত। বলল, আমি তো তোমার জীবনের রং হয়েই গেছি। তুমি কি আমার জীবনের রং হওয়ার দায়িত্বটা নেবে? ভরিয়ে কি দেবে আমায় ভালোবাসার রঙে সারা জীবন? রঙের খেলায় মেতেছে ভুবন, লেগেছে ফাগুন হাওয়া। তোমার রঙে রং মেশাবো, তাই তো তোমায় পাওয়া। বাবা, আমার বউটাও তো দেখছি বেশ কাব্য করতে শিখেছে। কাব্য শিখতে হয় না মশাই, কাব্য সকলেই করতে পারে, শুধু একটু মনের গোড়ায় রঙের ছোঁয়ার দরকার হয়। আমার কথা আমাকেই ঘুরিয়ে বলছো? বারে, জানো না, রং দিলে তাকেও রং দিতে হয়। বলেই একটা মিষ্টি হাসি ছুড়ে দেয় সুমন্তর দিকে। বাসর ঘরে বসে আছে নীলিমা। দোলের 1 মাস পর এক বৈশাখের সন্ধ্যায় এক আলো বাড়িতে 4টি হাত এক হয়েছে। যেহেতু দুজনেরই শান্তিনিকেতন খুব প্রিয়, তাই ওদের বিয়েও শান্তিনিকেতনেই হয়েছে। সুমন্ত ট্রান্সফার নিয়ে শান্তিনিকেতনেই চলে এসেছে। অনেক অপেক্ষার পর বাসর ঘরের দরজা ফাঁক হতে দেখা যায়। একটি সুপুরুষ ঘরে ঢুকছে। সুমন্ত এসে নীলিমার ঘোমটাটা সরিয়ে মুখখানি দুহাতে ওপরে তুলতেই নীলিমার রাঙা মুখ, খোলা চুল আর ওই মায়াবী চোখ দুটো দেখে সুমন্ত কিছুক্ষণের জন্য স্থির হয়ে গেল। এত সুন্দর, এত রঙিন কোনো নারী হতে পারে? প্রেমের রং যে এতটা সুন্দর তা সুমন্তর সত্যিই জানা ছিল না। কি দেখছেন মশাই? আমার রংকে। কেন, আগে কখনো দেখেননি বুঝি? প্রেমের রং যতবারই দেখি প্রতিবারই সে এক নতুন রঙে ধরা দেয় আমার কাছে। আর তুমিই তো আমার প্রেম, আমার রং, আমার ভালোবাসা। সত্যি এমন ভাবে সারা জীবন ভালোবাসবে তো আমার সুমন্ত? তুমি বলেছ না, ভালোবাসার রং একবার লাগলে আর ওঠে না। আর এইরকম রঙিন ভালোবাসায় মোড়া বউ যার কপালে জুটেছে, তার তো সেই রং ওঠার প্রশ্নই ওঠে না। আজ সারা রাত ভালোবাসার রঙে রাঙাবো তোমায় নীলিমা। এই ধ্যাৎ, তুমি না। আমি কি? ভীষণ দুষ্টু। ভালোবাসার রং মাখবে, তা একটু দুষ্টু তো হতেই হবে, কি বলো? ধ্যাৎ, জানি না, যাও। আজ তোমার রঙে রং মেশাতে হবে, আজ তোমার রঙে রং মেশাতে হবে। ওগো আমার প্রিয়, তোমার রঙিন উত্তরীয়, পড়ো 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 তবে রং মেশাতে হবে,
আজ তোমার রঙে রং মেশাতে হবে। গাইতে গাইতে সুমন্তর ঠোঁট জোড়া আর এক জোড়া ঠোঁটকে খুঁজে নিল, ডুব দিল এক রঙের সমুদ্রের অতল গভীরে, যেখানে আছে শুধু প্রেমের রং আর ভালোবাসার রং, যে রং লাগলে আর মোছা যায় না। আজ তোমার রঙে রং রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসির অরুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে। আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝড় ধারা জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্ত্র জাগে, বিশ্ব নাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে আগিয়ে দিয়ে, কাঁদন বাঁধন ভাগিয়ে দিয়ে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। শুনছিলেন গল্প আনলিমিটেড। আজকের গল্প রাঙিয়ে দিয়ে যাও সিজন 2। সিজন 1 এর লিংক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। রচনা রাতুল, কথক তিয়াশা, সুমন্ত রাজু, নীলিমা স্বাগতামন। গল্পের সমস্ত গানগুলি গেয়েছেন সমর্পিতা চৌধুরী। আন্তরিক ধন্যবাদ জানাই সমর্পিতা চৌধুরী এবং স্বাগতামনকে এই উদ্যোগে পাশে থাকার জন্য। গল্প আনলিমিটেড, বাঙালির গল্পের আড্ডা।